हाय फ्रेंड, पिजन उइथ कल्याण यूट्यूब चैनले आज आबार एक नतून भिडियो निये चले एलाम। भिडियो शुरू करब आज के एक मेडिसिनेर उपरे। तो तार आगे आमार किछु पायरा एकटु उड़िए दी ओदेरके। जा जा देखते पाচ্ছো पायरागुलो ओरा उठते थाक, एकटु परे जुट निये नेबे। चलो आमरा एक मेडिसिन निये एकटु आलोचना करी। तो आजकेर विषयटा होच्छे माल्टीविटामिन। तो आमी आमार एक भाइयेर रिक्वेस्टे भिडियोटा बानालाम। तो भाई जानते चेयेछे जे दादा एक भालो माल्टीविटामिनेर नाम बोलो जेटाते शुधु शुधु माल्टीविटामिन बोलते ए टू जेड सब किछु थाकबे ना, तार आरो अनेक किछु थाकबे तार मध्य। तो चलो आमी मेडिसिनटा देखाई भाई, तोमार उद्देश्येई भिडियोटा करछि। এই মেডিসিনটা আমি পার্সোনালি প্রেফার করব ফোর্টাস বি। এই মাল্টিভিটামিনটা বাজারে অনেক মাল্টিভিটামিন পাওয়া যায় যেগুলো আপনারা ইউজ করতে পারেন, যেমন এ টু জেড আছে, তো জিঙ্কোবিট আছে, তারপরে এপাশে ভেটেরিনারি বলতে অ্যাম্বিপ্লেক্স আছে। কিন্তু আমি যেটা ইউজ করি সেটা হলো ফোর্টাস বি। কি কারণে আমি এই মাল্টিভিটামিনটা ইউজ করি আপনারা একবার দেখুন যে মাল্টিভিটামিনটার মধ্যে এই যে কত কি আছে দেখুন। জিঙ্ক, ভিটামিন সি, জিঙ্ক যেটা আপনার পায়রার ফেদারকে খুব ভালো রাখবে। ভিটামিন সি পায়রাকে সুস্থ রাখবে, এনার্জি দেবে। ভিটামিন D3 যেটা আপনার পায়রার ডিম, মাদি পায়রার ডিমের অনেক সমস্যা এটা। ক্যালসিয়াম, ভিটামিন D3 যেটাকে বলে, ক্যালসিয়াম নিলে যেমন যদি আপনারা ক্যালসিয়াম খাওয়ান, অনেকে বলে ক্যালসিয়াম উইথ ভিটামিন D3, সেই ভিটামিন D3, হ্যাঁ, লাইসিন, মাল্টিভিটামিন তো এর মধ্যে রয়েছে। মাল্টিভিটামিনে আপনি এ টু জেড সব কিছু পেয়ে যাচ্ছেন, এমনকি এখানে মিনারেলসও রয়েছে। তো একটা সিরাপের মধ্যে আপনারা এত কিছু পেয়ে যাচ্ছেন। তো যে কারণে আমি ব্যক্তিগতভাবে এই সিরাপটা প্রেফার করব আপনাদেরকে ইউজ করার জন্য। 10 ml 2 লিটার জলে, তার মানে 1 লিটার জলে 5 ml ব্যবহার করলে যথেষ্ট। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। বড় পাখিদের যারা জোড়াতে রয়েছে, শুধু পায়রা বলে নয়, বদ্রি পাখি, ফিঞ্চ, ককটেল পাখি জাতীয় যে কোনো কাউকে আপনারা দিতে পারেন এই মাল্টিভিটামিনটা। আপনারা ভালো করে দেখে নিন। এই মাল্টিভিটামিন বেশি দাম নয়, মেবি আমাদের ওয়েস্ট বেঙ্গলে 150 টাকা দাম ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে। তো আমি এই মাল্টিভিটামিনটার বিষয়ে আজকে একটু আলোচনা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে মেডিসিনটা বা আমার মতামতটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের। আরও যারা নতুন পায়রা পুষছে তাদেরও সুবিধা হয়। তো কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কী বিষয়ের উপরে ভিডিও দেখতে চাইছেন। আমি সেরকম আমার জানা থাকলে আমি নিশ্চয়ই সে বিষয়ের উপরে সঠিক তথ্য নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।